জয় শিবচণ্ডী বন্ধুর ঘর কালি মুই ভিডিও বানাবার পারো নাই ব্যস্ততার কারণে। তো আজি মুই কামতা কাব্যের প্রথম পর্বখান পড়ি শুনাম। কামতা কাব্যের প্রথম পর্ব। কামতার রাজা চণ্ডীর বরে হইলেন কান্তেশ্বর। রাজবাড়ি নির্মাণ করিল গোসানি মাড়াইর ভিতর। কীর্তিমান রাজবাড়ি, অদ্ভুত আকার, পাহাড়ের মতো উঁচা প্রাচীর, নাম রাজগড়। বিশল্লা নামেতে মিস্ত্রি আসিল একজন, চণ্ডীর আদেশে রাজবাড়ি করেছিল নির্মাণ। পাহাড় কাটিয়া খাম্বা গড়েয়া মনের মতে, থানের মতো পাইটকা বানিয়া চিকটা মাটি দিয়া গাঁথে। কান্তেশ্বর রাজার কথা শোনো টিলটিলা, কুড়ার পাড়ত কুড়ুয়া কান্দে, গাও হাঁকায় চিলা। কান্তেশ্বরের কাজলি কুড়াত চণ্ডীর দর্শন, চণ্ডী মাওয়ে কান্তেশ্বরক দেখায় স্বপন। দিন দুঃখিনীর বেটা হইল কান্তেশ্বর, ছোটতে মরিছে বাপ, খালি মাও কনায় সার। দুঃখ কষ্টে কান্তেশ্বর খানেক বড় হইল। কান্তেশ্বরের মাও একদিন তাক গরু চড়ের কইল। সেই দিন হাতে কান্তেশ্বর গরু চড়ের যায়, রংমালা গাইটার নাম ধরিয়া ডেকায়। 12 মাসে দুধ দেয় কামধেনু, রংমালা নাম। শুনিতে যায় কান্তেশ্বর, কেমন করিয়া আসে কাম। গাই চড়ের যায়া কান্তেশ্বর ডোডেয়া পাড়ে নিন গেইলে গাইটায় দুধ খোয়ায় সদায় দিন। দুধ খায়া কান্তেশ্বরের গালা শুকিয়া যায়, বগলতে কাজলি কুড়া উইটে জল খায়। কুড়া দেখিয়া কান্তেশ্বরের মনত লাগে ভয়, হাত জোর করিয়া ভক্তি করে হাসে চণ্ডী মায়। নিন গেইলে চণ্ডী মাও স্বপন দেখায় আসি, কান্তেশ্বরের আগের জনমের কথা কয় বসি বসি। প্রাগজ্যোতিষপুরের বাছা রাজা ছিল তুই, তোর হাতে নিত্য পূজা নিত্য খাইচুং মুই। শোনরে বাছা, নাম তোর আসিল ভগদত্ত, তোর শ্বেতবর্ণ বাহন আছিল নাম ঐরাবত। অষ্ট অঙ্গে ভক্তি করছিস মোর চরণ দুখান ধরি, বর মাঙ্গিছিস মোরঠে বাছা করিয়া গোড়াগড়ি। সন্তুষ্ট হইয়া মুই তোক দিছুং বর, তোর ডাইন ভুজাত কবচ দিছুং দিগ্বিজয়ী হবার। তোর বাহু বলে কাঁপছিল দেবতা ত্রিভুবন, বিশ্বদেবের মতো বীর ছিল তুইও একজন। কুরুক্ষেত্রের যুদ্ধ করির গেলু হস্তিনাপুর, অর্জুনের সাথে যুদ্ধ করিল সুরাসুর। ভগবান শ্রীকৃষ্ণ সব কথা জানে, কবচেরও কথা কয়া দিল অর্জুনের কানে কানে। ভগবানের আগত মোর গুণাগুণ না খাটে, অর্ধচন্দ্র বাণ দিয়া তোর ডাইন ভুজা কাটে। কুরুক্ষেত্রের যুদ্ধ হইল তোর দেহ অবসান, মোর ভক্ত বলি শ্রীকৃষ্ণ তোর জীবন মোক করিল দান। ঘুরিয়া জনম তোর কলিযুগত হইল, তোর জনমের সাথে সাথে তোর বাপটা মইল। বড় হবার সাথে সাথে রাজা হবু তুই, রাজকার্য শিখিয়া দিয়া কৈলাসত যাইম মুই। স্বপন ভাঙি কান্তেশ্বর এদিক ওদিক চায়, সন্ধ্যা হইছে গাই ধরি বাড়ি যাওয়া খায়। চিন্তা ভাবনা করি কান্তেশ্বর মনে মনে কয়, মার আগত স্বপনের কথা কোয়া যাবার নয়। মাও শুনিলে গাই চড়া বন্ধ করি দিবে, সোগাড়ে আগত এগিলা কথা বেলবেলিয়া কইবে। সদায় সদায় কান্তেশ্বর গরু চড়েবার যায়, ছাইতান গাছের গোড়ত নিন পাড়িয়া রয়। নাগমণি সাপ আসি মাথার উপরা ফেনা ধরি থাকে, ভবানী চিলা দাফনা দিয়া গাও দেয় তার হাকে। টয়রা কান্ত বেটির বাড়ি মরুচ ধরি যায়, টয়রা কান্তর বড় বেটির বাড়ি বড় মরিচা হয়। বেটির বাড়ি যায় টয়রা টপলা টপলি ধরি,
কান্তেশ্বরের কাণ্ড দেখি কাঁপে থরথর করি। মাথার উপর সাপের ফেনা, ভবানী চিলায় হাঁকায় গাও। কান্তেশ্বরক হারাই লাজি বুঝি কান্তেশ্বরের মাও। টপলা টপলি ফেলিয়া দিয়া দৌড়িয়া সে বাড়ি। বাড়ি আসিয়া টয়রা মাইয়াক ডেকায় চিকরা চিকরি করি। কুত্তি গেলু এত্তি আইসেক মুই খানুং ভয়। এক নোটা জল দে মোক জীবন বুঝি যায়। কান্তেশ্বরের মাওক টয়রা যায়া কাপা কাপি কয়, আজি বুঝি কান্তেশ্বর আর ঘুরি আসিবার নয়। কান্তেশ্বরের কি হইছে যখন কবার চায়, জিহ্বা খান তার টানিয়া ধরে কবারে না পায়। বেলা ডুবিল কান্তেশ্বর ফিরি আসিল বাড়ি। পাও ধরি কান্তেশ্বরের টয়রা কয় মিনতি করি। কিরূপ দেখিনু তোর মুই কবারে না পাং। আজি হইতে মুই তোর দাস হবার চাং। দুই হাত ধরি তুলিয়া টয়রা কান্তেশ্বর ভক্তি করিয়া কয়, মোর বাপের বয়সের সমান তোমরা এটা কেমন করিয়া হয়। সত্য করি ক বাপই, না ছাড়িম আজি তোক। তুই যদি কোনদিন রাজা হইস, তোর মন্ত্রী করিস মোক। কান্তেশ্বর কয়, টয়রা কাকা, মুই যদি রাজা হং তোমাক মন্ত্রী করিম, সত্য করি কং। জয় শিবচণ্ডী, যথা ধর্ম তথা জয়। মহারাজ শ্রী শ্রী অনন্ত দেব বর্মার জয়।